দেখতে পাচ্ছেন কতটা হাই স্পিডের বোটটি। এখানে স্পেস ছোট, যার কারণে আমার এটি চালাতে খুব আস্তে চালাতে হইতেছে। এটি আমার এই পুকুরের সাইজ ছোট হওয়ার কারণে আমি এটি খুব আস্তে চালাইতেছি। তো আর একটু বড় স্পেস হলে এটা আরো জোরে চালানো যেত। দেখতে পাচ্ছেন কত স্পিড, কত হাই স্পিড। আপনার আসলে এটি মানে সামনাসামনি না দেখলে বুঝবেন না কতটা হাই স্পিড। আমার থ্রোটল আমি মাত্র 20% দিচ্ছি। 20% দেওয়ার পরও আমার এই বোটটি কত হাই স্পিডে চলতেছে। এটি যদি আমি 40% দিই তাহলে এটি মোটামুটি মানে হাই স্পিড যে বোটগুলো পাওয়া যায়